Hey, how what's up guys? It's me Kiko Boy and welcome back to my another gameplay video guys. তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে কি হতে যাচ্ছে guys। আজকে আমরা করতে যাচ্ছি লনেল ফেয়ার নুব প্র্যাঙ্ক। তো guys চলো বেশি কথা না বাড়ি খেলাটা শুরু করি। তো guys এসে পড়েছি ম্যাচে। আমি কিনে একদম ফালতু একটা গান নেব যেহেতু নুব প্র্যাঙ্ক হচ্ছে। স্পাস এন্ড বিজন নিয়ে নিলাম, দেখি জিততে পারি নাকি। গ্যাস খেলা শুরু হয়ে গেছে, আমি এখানে এসে পড়েছি নুব প্র্যাঙ্ক। সামনের প্লেয়ার ভালোই পড়ছে মনে হয়, একটা গুলি লাগছে আর কিছু না। এবার আমি একটু ঘুরবো, আরেকটা লাগাবো না, লাগাবো না, দেখি। ইয়েস, মরে গিয়েছি গ্যাস ফার্স্ট রাউন্ড নো প্র্যাঙ্কে। এসে পড়েছি আবারও নো। ও আসে না কেন, নাকি নেট চলে গেছে? আসছে আসছে, একটা গুলি লাগাবো এবারও। একটা লাগে না কেন? একটা হ্যাঁ একটা লাগছে, আর কিছু করবো না। এবার আমি শুধু এন্ড 10-20 এইচপিতে আছি, মারে না কেন? আরে ওয়ান টেপের চেষ্টা না। ইয়াস, মরে গিয়েছি। গ্যাস সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড শুরু হবে এখন। জিততে পারবো নাকি তোমরা সবাই কমেন্টে জানাও। আজকে লাইক এম দিচ্ছি গ্যাস 50, তোমরা লাইক এমটা পূরণ করে দিও। ও নিয়েছে স্কার 3 লেভেল। এখন নো প্র্যাঙ্কে লাগছে, কয়েকটা গুলি লাগাইছে। সেন্টিনও মেরে দিলাম, একটু নুব নুব ভাবে ইউজও করলাম এন্ড মরে গেলাম। ফোর্থ রাউন্ড শুরু হয়ে যাবে এখন। ও না সরি, থার্ড রাউন্ড। স্কার লেভেল 3 নিয়ে আমার ড্রেস আপটা একদম জিতে গিয়েছে গ্যাস ফার্স্ট ম্যাচ নো প্র্যাঙ্কে। হোক বাইরে গেছে। আচ্ছা গ্যাস অন্য ম্যাচে দেখা হচ্ছে। গ্যাস এসে পড়েছে অন্য ম্যাচে। সেই আগের ক্যারেক্টার কম্বিনেশন, আগের সব কিছু আমি বদলাইনি। ইজাজুল ভাই এবার সামনে আসছে। ইজাজুল ভাই, আমি না অনেক নুব, আমি খেলাই পারি না। আপনি তো ভাই প্রো প্লেয়ার। ইজাজুল ভাই রে একটা শটগানের গুলি মারবো নাকি ডেজার্ট? এই লাগে না আমি এত নুব কেন? অন্য অন্য আল্লাহ, আমি পারি না। আরে খেলা পারতাছি না। আচ্ছা গ্যাস নতুন ম্যাচের ফার্স্ট রাউন্ড জিতে গিয়েছে অ্যানিমি। একদম পুরো নুবের ড্রেস আপটা পড়ছে। মানে নুব কত প্রকার হয় সেইটার একটি প্রকার আমি পড়ছি। দেখি কোথায় ইজাজুল ভাই, কোথায় আছে ইজাজুল ভাই? এতো দেখছি ইজাজুল ভাইয়ের একটা গুলি মারবো, একটা গুলি। আরে লাগে নাই। ইজাজুল ভাই একটা গুলি হয়েছে। আল্লাহ, MP40 দিয়ে হেডশট মারছে। ডেজার্ট নিছে কি জন্য? যাই হোক, আমার তো এটা দিয়ে কাজ। সেকেন্ড রাউন্ড হয়ে গেছে। আমি এখন ফালতু কম্বিনেশন নেব, এক্সমিট এন্ড MAN94। আর কিছু নেব না, এটা দিয়েই আমি জাস্ট খেলবো। আচ্ছা এবার হেডশট না থাক, পরের বার AN94 দিয়ে একটা হেডশট মারবো, ও পুরো ভয় পেয়ে যাবে। এই গ্লু ভাঙার ধান্দায় আমি মরে গেলাম। মারো মারো, কোনো প্যারা নেই, চিল। এবার ওর AN94 দিয়ে একটি হেডশট মারবো, দেখবো রিয়াকশন। একটা মারবো, একটা বেশি কিছু হবে না। আরে লাগে না? হ্যাঁ লাগছে, আর কিছু না।
আর গ্লু ফাটা দিবে এখন। আরে আল্লাহ, আমি খেলা পারতেছি না গাইস। এখন থেকে শুরু হবে আমাদের খেলা। ওকে, 5-4 ম্যাচ হারাতে হবে, এটাই হলো আমাদের টার্গেট। দেখি কি নিছে, স্নাইপার যাতে নেয়, আশা করি কি নিছেও। থ্যাংক ইউ ইজাজুল ভাই M82B নেওয়ার জন্য। আমি ওইদিকে সেন্টিনো দিয়ে দিলাম। ইজাজুল ভাই কোথায়, রাশ করে দিয়ে থাক। দেখি আমার নেট নেই, না না ইজাজুল ভাইয়ের নেট নেই। আচ্ছা ভালো হয়েছে, ইজাজুল ভাইয়ের নেট নাই। দেখি এই রাউন্ডে নেট আসে নাকি। ভাই প্লিজ নেটটা যাতে আসে, একটা ভিডিও বানাইতে নিছি। ইজাজুল ভাই নেটটা যাতে আসে আপনার। ইয়াস, আসছে ইজাজুল ভাই নেট। আরে লাগলো না, অ্যান্ড ইয়াস হেডশট। একটু দুটো রাউন্ডে আমরা হেডশট মেরে নিলাম। একটা রাউন্ড তো ধরা যাবে না, সেকেন্ড রাউন্ডে হেডশট মারছে, এটা ধরা যাবে। এবার গান নেওয়ার পালা আমার। আমি MP40 নিব নাকি MP40 নিব। সিঙ্গেল নিলাম। আচ্ছা দেখি জিততে পারি নাকি। একটু মুভমেন্ট সাউন্ডটা কমিয়ে নিলাম। জাজুল ভাই আছেন? আছে। হেডশট খেয়েছি জাজুল ভাই। সেন্টিনোটা এদিকে রাখি, এবার চলো যাই। ভাই ইজাজুল ভাই আমার অনেক ড্যামেজ দিছিল ভাই। ও মাই গড, 2 HP-তে আমি কি লাক। ওয়াটা আল্লাহ, হ্যাঁ আমার সেন্টিনো এই জায়গায় কেন? আরে একটা লাগ, নাইলে আমি গেছি। ও ভাই আমার নেট খারাপ হয়ে গেছিল, হেডশটটা লাগছে এই কারণে বুঝছি। ভাই রে ভাই, তাহলে ম্যাচটা এদিকে এন্ড হয়ে যেত, আবার খেলা লাগতো। থাক, কেয়ারফুলি খেলা লাগবে, কেয়ারফুলি। দেখছি একটু, হ্যাঁ হেডশট লাগছে। রাশ করবো, হ্যাঁ রাশ করে দিই। দিক দিয়ে ফ্রিজ একটা মারি, ড্যামেজ লাগলো না। এখন একটা এটা, ভাই রে ভাই আমি কি বাঁচতেছি এগুলি। ও মাই গুডনেস গাইস, 4v4 স্কোর। আমি MP40 আর M10 নিলাম, আর FF9 একটা যদি লাগাইতে পারি তাহলে আমার ম্যাচ। আচ্ছা দেখি লাগাইতে পারি, আমার এটা তো খারাপ কেন। সেন্টিনোর এদিকে লাগাই দিই। এবার যাই আমি, উপর দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে না, থাকে আসবে না মনে হয়। এখান দিয়ে দেখি, এদিকে তো আমার সেন্টিনোই আছে। ভাই কই, এই ভাই, ও মাই গড ভাই ভাই আমার সেন্টিনোটাও গেছে। ও তেরাজবি এইটাই হাই হয়ে গেলে শেষ। ভাই রাশ করিস না করনি ভাই, আমার নেট সমস্যা। এবার M10 দিয়ে যেত, 3টা গুলি খেয়েছে, রাশ করতে হবে এবার আমার। আরে ভাই এদিক দিয়ে যে, ও ভাই সাব, কি ডেঞ্জারাস ম্যাচ ছিল। তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।